আজকে আমি চিংড়ি মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে রান্না করে দেখাবো। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে এই যে ভেজে রেখেছি। এখানে আছে এই যে সর্ষে আর পোস্ত, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে বেটে নেবো। এখানে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট একদম রেডি হয়ে গেছে। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, এখানে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। লঙ্কার পেস্টটা আমি এবার তেলের উপরে দিয়ে দিচ্ছি। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, নেড়ে নেবো। এই যে নুনটা দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি, দুটো চিরা কাঁচা লঙ্কা দিয়ে। এখানে আমার গ্রেভিটা ঘন হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো। আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই যে নামিয়ে নেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলাম। এটার জন্য আরও এই চিংড়ির পোস্তটা খেতে খুব ভালো লাগে। এখানে আমার চিংড়ি মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।